গুড মর্নিং ফ্রম নিউ দিল্লি। রয়েছে এখন নিউ দিল্লি স্টেশনের রিটায়ারিং রুমে। এটা হচ্ছে নিউ দিল্লি স্টেশনের রিটায়ারিং রুম ডরমিটরি। কালকে থেকে এখানে এসেছি আর আজকে একটু পরে বেরিয়ে যাবো। ভাবলাম যে আপনাদের একটু দেখিয়ে দিই এই রিটায়ারিং রুমটা। এটা হচ্ছে এন্ট্রান্স রিটায়ারিং রুমের। এখানে সার দিয়ে রয়েছে বেড 1 2 3 4 5। এখানেও 1 2 3 4 5, টোটাল 10টা বেড রয়েছে। আর রয়েছে এখানে লাগেজ স্পেস। আপনারা ইচ্ছা করলে এখানে লাগেজ স্টোর করে রাখতে পারেন, তার জন্য আপনাদের লক অ্যান্ড কি আনতে হবে। এখানের থেকে কিন্তু কিছু প্রোভাইড করা হয় না। আর এখানে যে কুলার, মান্ধার তামলের কুলার রয়েছে এখানে, এই একটা, এখানে দুটো, এখানে আরেকটা কুলার, 3টে কুলার। আর রয়েছে 5টা ফ্যান। এই দিল্লির প্রচণ্ড গরমের থেকে একটু স্বস্তির মুখ দেখার জন্য ক্রমাগত এগুলো চলে যাচ্ছে। কিন্তু তবুও খুব একটা যে গরমটা কমেছে সেটা আমি বলবো না, কারণ এখানে এখন 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তার জন্য এই কুলার বা এই ফ্যান কিছুই না। যাই হোক, এবারে বলি যে আপনারা কীভাবে আসবেন এই নিউ দিল্লি স্টেশনের রিটায়ারিং রুমে। আপনারা নিউ দিল্লি স্টেশনের পাহাড়গান সাইডের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে চলে আসবেন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে প্ল্যাটফর্মে ঢোকার ঠিক মুখেই ডান সাইডে রয়েছে সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে সোজা চলে আসতে হবে সেকেন্ড ফ্লোরে রয়েছে এই ডরমিটরি রিটায়ারিং রুম। ভিডিও বানাবো কি, আমার এটা ফোনে বানাচ্ছি আমি, তো ফোনটা পুরো গরম হয়ে যাচ্ছে। এত গরম, এত টেম্পারেচার এখানে। ঘাম বেশি হচ্ছে না, কিন্তু মানে তাপ আসছে প্রচুর। বারান্দা দাঁড়িয়ে এই নিউ দিল্লি স্টেশনের বাইরের দৃশ্য কিছুটা উপভোগ করতে পারেন আপনারা। এই যে এটা হচ্ছে এক্সিট গেট নিউ দিল্লি স্টেশনের। এইখানে রয়েছে একটা ছোট্ট ছাদের মতো, এটা ফার্স্ট ফ্লোরে। এটা এখানে যাওয়া যায় না, জাস্ট রয়েছে। আর সামনে হচ্ছে নিউ দিল্লি স্টেশনের গেট। আর এখানে এই কুকুরটাকে আমি প্রথম থেকে দেখে আসছি, মনে হচ্ছে এখানেই থাকে। আর এটা হচ্ছে লনটা, বারান্দাটা। এখানে আমি রয়েছি এখন 214 নম্বর ডরমিটরিতে। 1 নম্বর প্ল্যাটফর্মের যে আপার ক্লাস ওয়েটিং রুম রয়েছে, সেখান থেকে আপনারা খাবার পেয়ে যাবেন। সব ফুড অ্যাভেলেবেল আছে, ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে লাঞ্চ, ডিনার, সমস্ত ফুড অ্যাভেলেবেল আছে। আর ওই খাবার ওরা প্যাক করে দিচ্ছে উইদাউট এনি এক্সট্রা কস্ট, মানে এক্সট্রা কিছু কস্ট লাগছে না, কিন্তু ওখানে প্যাক করে দিচ্ছে। ভেজ খাবারে আমি দেখলাম যে 160 টাকা নিচ্ছে লাঞ্চের জন্য। তাছাড়া আপনারা ভেজ মাঞ্চুরিয়ান নিতে পারেন, পোলাও নিতে পারেন, ফ্রাইড রাইস নেওয়া যেতে পারে। এগুলোর দাম একটু কম। ভেজ মাঞ্চুরিয়ান আর ফ্রাইড রাইসের দাম হচ্ছে 125 টাকা। এইরকম বিভিন্ন রেট আছে। তো সেখান থেকে আপনারা খাবার প্যাক করে নিয়ে এসে ডরমিটরিতে বসে এখানে খেতে পারেন। আমি যেখানে এখন রয়েছি সেটা হচ্ছে নন এসি ডরমিটরি। আর যদি আপনারা এসি ডরমিটরি নিতে চান তাহলে সেটাও পাবেন। সেটা আছে আজমেরি গেট সাইডের দিকে, মানে প্ল্যাটফর্ম নাম্বার 16-এর দিকে। তো ওইটা আমি নিইনি, আমি এবারে নন এসি নিয়েছি। নন এসি ডরমিটরির জন্য 12 আওয়ার্সের জন্য খুব সস্তা। 12 আওয়ার্সের জন্য লাগে 99 টাকা, আর জিএসটি মিলিয়ে লাগে ওই 106 টাকা না 107 টাকার মতো। তো গরমের সময় আমার মনে হয় যে এসি ডরমিটরি নেওয়াই ভালো, কারণ দিল্লিতে প্রচণ্ড গরম, মানে জাস্ট থাকা যাচ্ছে না। আমি মানে জলের পর জল খেয়ে যাচ্ছি, তবুও জলটা পুরো ভেতরে কনজিউম হয়ে যাচ্ছে, থাকতে পারা যাচ্ছে না। আমার ট্রেন আছে নিজামুদ্দিন থেকে আজকে বিকেলে, ওই দুপুরবেলা বলতে পারেন। তো আমি একটু পরেই বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে নিজামুদ্দিন স্টেশনের যে ওয়েটিং লাউঞ্জ আছে সেখানে থাকবো। মানে এখানে থাকা যাচ্ছে না, এই কুলার ফুলার চলছে, তবুও থাকা খুব অসুবিধা। সেই ভিডিও আসবে পরের সপ্তাহে। ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন। খুব ছোটো ভিডিও হলো এটা, আজকে বাস এটুকুই।
দেখা হচ্ছে পরের সপ্তাহে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন। গুড বাই, টাটা।